আজকে একটা ফলোয়ার ভাই রিকোয়েস্টে জিপিএক্স ডেমন 165 নিয়ে রিভিউ দিব। তো এমডি আশিক ভাই বলেন, ভাই আমি তোমার 2-4টা ভিডিওতে কমেন্ট করছি, বাইক নিয়ে কিছু কথা ছিল, আপনি তো কিছু বলেনই না। আসলে মূল কথা হলো ভাই, আমি ভিডিও বানানোর কারণে সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তাই আমার থেকে আপনার পছন্দের বাইকের রিভিউ পেতে একটু কষ্ট করে 2-3টা ভিডিও কমেন্ট করবেন। দেন কমেন্টে আমার নজরে আসলে আমি অবশ্যই রিপ্লাই দিব। এবার কথা বলি ভাইয়ের প্রবলেমটি নিয়ে। ভাইয়ের প্রবলেম হচ্ছে জিপিএক্স ডেমন 165 আর বাইকটি সবাই বলে খারাপ, বাসা থেকে বের করলেই এবং একটুখানি চালালেই নষ্ট হয়ে যায়। কথাটা কি আসলেই সত্য? ভাই এমনটি কখনোই হয় না। শুধু জিপিএক্স ডেমন না, অন্য কোনো বাইকই ঘর থেকে বের করলে অথবা একটুখানি চালালে নষ্ট হয়ে যায় না। আর যদি বলি জিপিএক্স ডেমনের কথা, বাইকটি ম্যাক্স পাওয়ার প্রডিউস করে 17.80 বিএইচপি এন্ড ম্যাক্স টর্ক প্রডিউস করে 16 নিউটন মিটার। বাইকটি থেকে অ্যাপ্রক্স 40 কেম্পেলের মাইলেজ পেয়ে যাবেন এন্ড 140 কিলোমিটারের টপ স্পিড পেয়ে যাবেন। দেন আপনার হাইট যদি 5.2 ইঞ্চেস হয়ে থাকে তাহলে আপনি বাইকটি ইজিলি রাইড করতে পারবেন। এন্ড সবচেয়ে শকিং ব্যাপারটি হলো বাইকটির প্রাইস। স্পোর্টস ক্যাটাগরির এত সুন্দর লুকসের সাথে আসা সত্ত্বেও বাইকটির প্রাইস শুরু হয় 3,24,000 টাকা থেকে। তো তাড়াহুড়ো করেই